তো রেডি হয়ে নিচ্ছিলাম মাসির বাড়ি যাওয়ার জন্য, কারণ মাসি আর মেশোর আজ 25th ম্যারেজ অ্যানিভার্সারির নিমন্ত্রণ ছিল। তো এই হচ্ছে দেখো, আমি এই ড্রেসটা পরেছিলাম। এরপর গাড়ি চলে আসলো, গাড়িতে উঠলাম আর চলে গেলাম নীলগঞ্জের উদ্দেশ্যে। এটা হচ্ছে কল্যাণী হাইওয়ে, এটা এখনো পর্যন্ত কমপ্লিট হয়নি, এখনো দেরি আছে হতে। পরদিন যেহেতু জন্মাষ্টমী, তাই সবাই জল ঢালতে যাচ্ছে সাইকেলে করে, পায়ে হেঁটে। এই হচ্ছে মাসি বাড়ি ছাদে উঠে দেখি এখানে বোনেরা সাজাচ্ছে বেলুন দিয়ে। তো যাওয়ার পরপরই খুব খিদে পেয়ে গেছিল, তো দেখলাম ফুচকার স্টল বসেছে, সেখান থেকে ফুচকা খেতে খেতেই শুরু হয়ে গেল সেলিব্রেশন পর্ব। আসলে অ্যানিভার্সারি ডেটটা ছিল আগের দিন, কিন্তু আজকে করা হচ্ছে কারণ আজকে 15ই আগস্ট, সবার ছুটি থাকবে, সবাই আসতে পারবে। ভেবেছিলাম ভিডিওটা একটা শর্টসেই শেষ করে দেবো, কিন্তু সেটা হলো না। আমরা কি গিফট দিয়েছিলাম আর কি কি খাওয়া দাওয়া হয়েছিল সেটা থাকছে নেক্সট ভিডিওতে। আর নেক্সট ভিডিও দেখতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। এরপর কেক কাটার পর্ব, আর কেকটা দেখতে খুব সুন্দর ছিল। কেক কাটা হয়ে গেলে চলে আসলো ফ্যামিলি ফটো টাইম। এই হচ্ছে 4 জনের সুখী ফ্যামিলি। তো মিনি ব্লগটার প্রথম পার্টটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে সেকেন্ড পার্টে।